গুড মর্নিং ফ্রম মংপং। আজকে 26 তারিখ, এখন সামথিং 8টা বাজে অলমোস্ট। ঘড়ি দেখে কিছুক্ষণের মধ্যে আমাদের ব্রেকফাস্ট আসবে, যেটা খেয়ে আমরা পারেনের দিকে এগোবো। ওয়েদারটা একটু ওভারকাস্ট, আশা হচ্ছে বৃষ্টি পাবো না পথে। অ্যান্ড তোমাদেরকে তো দেখিয়েছি মংপং, চলো আর একটা ছোটোখাটো ভিউ দেখিয়ে দিই। সবকিছুর মাঝে একবার শান্তনুর কাছ থেকে জেনে নিই ওর কেমন লাগছে মংপংটা। আমি সত্যি আশা করিনি যে মংপংটা আমার এতটাই ভালো লাগবে। কয়েকটা কারণ আছে। প্রথম কারণ, আমরা যেই শহরে থাকি এখানে আসলে শুধু পাখির আওয়াজ পাচ্ছি, যেটা খুবই ভালো লাগছে, এবং হর্নের আওয়াজ পাচ্ছি না, গাড়ির কোনো কোলাহল নেই। হ্যাঁ, মাঝে মাঝে ট্রেনের আওয়াজ পাচ্ছি, কিন্তু এখানে থেকে জঙ্গলের মাঝখানে ট্রেন যাওয়া দেখতেও কিন্তু একটা আলাদা ব্যাপার। ট্রেন দেখে আমি এত খুশি হই না, একবার আসতেই পারেন এখানে, ভালো লাগবে। আর যেহেতু শিলিগুড়ির এত কাছে, 7 থেকে 10 কিলোমিটার মতন ডিস্টেন্সে শিলিগুড়ি থেকে এখানে, শিলিগুড়িতে স্টপ নেওয়ার জায়গায় এখানেও স্টপ নেওয়া যেতে পারে। সেম কটেজ নিয়েছি আবার, আগেরবার যে কটেজটা নিয়েছিলাম, আগেরবার বলতে 2-3 দিন আগে যে কটেজটা নিয়েছিলাম, সেম কটেজ আরেকবার নিয়েছি। ওই দিক থেকে সানরাইজ হচ্ছে, সেই আলোটা ওইদিকে পড়ছে, অদ্ভুত সুন্দর লাগছে। আমরা কি আগে খাওয়া খেয়ে নিই। সাউন্ড না রেকর্ড হওয়ার যে প্রবলেমটা, সেটার রিজনটা খুঁজে পেয়ে গেছি। যে কানেক্টরটা আমি ইউজ করছি, ওটা একটু নড়ে চড়ে গেলে সাউন্ডটা রেকর্ড করছে না, আর হেলমেটে থাকলে তো একটু নড়াচড়া হবেই। সো আমি এবার দেখছি কিছু গছি করা যায় কিনা, ভালো করে রেডি করছি যাতে সাউন্ডগুলো রেকর্ড হয়। এবার সাউন্ড না রেকর্ড হলে শুধু মিউজিক শুনতে হবে তোমাদের, আর নাহলে শান্তনুর কাছ থেকে ব্যাকআপ অডিও যদি থাকে আপডেটগুলো। এই বাই দ্য ওয়ে, এটা কিন্তু আমাদের ইউনিফর্ম নয়, এটা আলাদা আলাদা টি শার্ট, আলাদা টি শার্ট। এটা ইউনিফর্ম, জেলের ইউনিফর্ম মনে হচ্ছে। খাবার এসে গেছে, মন ঘুরে নজর দিয়ে নাও। চলো খেয়ে নিয়ে আমরা রেডি হয়ে বেরোবো, আর দেখছি তার মধ্যে চিন্তা ভাবনা করে কিছু গোছি করতে পারি নাকি, সো দ্যাট দ্য ভিডিওস ফ্রম হিয়ার অনওয়ার্ডস আর সিমলেস। চলো শান্তনু, আমরা বেরিয়ে পড়লাম পারেন থেকে, এই মংপং ফরেস্ট রিসোর্ট থেকে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি প্যারেনের দিকে। এখন সময় হচ্ছে 11:54। আমার ট্রিপ রিসেট করা হয়নি, ট্রিপটা রিসেট করে দেবো জাস্ট বেরিয়ে উঠেই। গতকাল আমরা গেছিলাম 626 কিলোমিটার, আমরা এসেছিলাম এইখানে আমার বাড়ি থেকে। আজকে এখান থেকে কতটা যাই দেখি। এইখানে দাঁড়িয়েই আমি ট্রিপটা রিসেট করে দেবো। চলো ট্রিপটা রিসেট করে দিই। আজকে অনেক রকমের প্রবলেম হয়ে গেছে, শান্তনুর আওয়াজ তোমরা শুনতে পাবে না, কিন্তু আমার আওয়াজ শুনতে পাবে। আমি আমার গোপ্রোটা ঠিক করে নিয়েছি, কিন্তু আমার ইন্টারকমটা খারাপ হয়ে গেছে। একটা ঠিক করেছি, আরেকটা গন্ডগোল শুরু হয়ে গেছে। সাচ ইজ লাইফ, সে লা ভি, সেরকম ভাবেই চলতে হবে। আজকে খালি হ্যান্ড সিগন্যালস দিয়ে কাজ হবে। আমরা শান্তনুর হ্যান্ড সিগন্যাল দিয়ে যত রকমের কমিউনিকেশনস আছে সেটা হবে। শান্তনুর গলার আওয়াজ তোমরা শুনতে পাবে না, আর শান্তনুর ভিডিওতেও আমার গলার আওয়াজ এরপর থেকে বাড়ি যাওয়া অবধি শুনতে পাবে না। বাড়ি যাওয়ার পরে আমার নতুন ইন্টারকম কিনতে হবে, বিকজ এগুলো চাইনিজ মেড ইন্টারকম, এগুলো একবার খারাপ হয়ে গেলে আর ঠিক হয় না। 12টা বেজে গেছে। এই সব কিছু করতে করতে 12টার সময় আমাদের পৌঁছানোর কথা ছিল প্যারেনে, বাট 12টার সময় আমরা বেরোচ্ছি। গুগল আমায় বলছে আমি 1:39 পৌঁছাবো, দেখি কতক্ষণে পৌঁছাই। আমাদের কন্টিনিউয়াস আপডেট করতে থাকবো। চলো এবার চলতে থাকি। আমি আয়নায় পাহাড় দেখতে পাচ্ছি আমার পেছনে। ওখান দিয়ে যাচ্ছে, আর ওইখানে পাহাড়, সুন্দর পাহাড়। ওখানে কোনো একটা রিভার বেড আছে বলে মনে হচ্ছে, রিভার বেড স্টাইলের রক স্যান্ড। তো লিশ ব্রিজ, এটাই সেই রিভার বেড যেটা বললাম। আমি দাদা বলছি একটু এরকম আলাদা আলাদা একসঙ্গে যাচ্ছি বলে মনে হচ্ছে, একসঙ্গে বলে মনে হচ্ছে না। কি আর করা যাবে, চলো ব্যাক টু বেসিক্স। হ্যান্ড সিগন্যাল দিয়ে কথা হোক, চলো। আবার রেল লাইন আমাদের সামনে চলে এসছে। আশ্চর্যের বিষয় হলো এই সব কিছু কিন্তু পশ্চিমবঙ্গ দেখে মনে হয় না, কিন্তু সব কিছু যা আছে সব পশ্চিমবঙ্গ। যতবার আমি দেখছি আশপাশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ততবার আমার মনে পড়ছে বারবার করে যে এত সুন্দর সিনারি, এত সুন্দর ভিউ, এগুলো আমাদের পশ্চিমবঙ্গে। বাইরে কোথাও যেতে হবে না তোমাদের, সব এখানেই রয়েছে চোখের সামনে, হাতের নাগালেই এত কিছু। আবার এখান দিয়ে বড় রাস্তাও তৈরি হচ্ছে বলে মনে হচ্ছে, যা রাস্তার এক্সপেনশন চলছে। ওইখানে একটা ফ্লাইওভারের মতন কিছু মনে হলো, সবও হয়তো তৈরি হচ্ছে। কি তৈরি হচ্ছে জানি না, কিন্তু অনেক কিছুই তৈরি হচ্ছে যেগুলো হয়তো আমাদের মতন পর্যটকদের জন্য খুবই সুবিধাজনক হয়ে দাঁড়াবে ভবিষ্যতে। আবার হলো তো কি হয়েছে, এ বাছা সব কিছু করে নেবে। এই ট্রেন লাইন আমাদের সঙ্গেই চলবে। এক্স্যাক্ট কোন জায়গাকার লাইন এখনো জানি না, জানতে পারলে নিশ্চয়ই তোমাদেরকেও জানাবো কোন লাইন কোথা দিয়ে এসছে, কোথা দিয়ে জয়েন হচ্ছে। 1
একা যাচ্ছি, শান্তনু যাচ্ছে ঠিকই, আমার হেলমেটে আমি একা, আমার হেলমেটে আর কেউ নেই। এই ব্যাপারটা বহুত দিন পরে হচ্ছে আমার সঙ্গে। জলদি আমি ইন্টারকমটা কিনে ফেলেছি, আমার বাইকে রাইডিং স্টার্ট হয়েছে, তারপরেই পরে আমি ইন্টারকম কিনে ফেলেছি। ইভেন শান্তনুর সঙ্গে যখন আমার প্রথম দেখা হয় তখন আমার অলরেডি ইন্টারকম ছিল। ফোন টোনের জন্য আর কি ইন্টারকমটা ইউজ করতাম। হাইওয়েতে থাকলে পরে বাড়ি থেকে অনেক সময় ফোন করতো, ফোন না ধরলে পরে তারা চিন্তা করতো, তার জন্য আর কি করতাম। যাই হোক, এখন বাড়ির লোক বুঝে গেছে যে ফোন ধরি না ধরি আমি ঠিকই আছি, ভালোই আছি, তাদেরকে আমি আমার সময় মতন ফোন করবো, তারা এখন আর ফোনও করে না। ইন্টারকমের ইম্পর্টেন্সটা হয়ে যায় হচ্ছে আমার সঙ্গে যারা যাচ্ছে তাদেরকে নিয়ে আমি যাচ্ছি, সেইটা এখন আর নেই। আমার হেলমেটে আমি একা, অদ্ভুত লাগছে একটু, এটা বহুকাল হয়নি আমার সঙ্গে। এবার বলে দিই, আমরা 14 কিলোমিটার এসছি, 12:12, গাজলডোবা, এখানে উদলাবাড়ি আছে। একা একা কেমন লাগছে শান্তনু? শান্তনু খালি একটাই কথা বললো, চলো। যে ভিডিও করার ইচ্ছে বলেছিল যে আমরা একসঙ্গে ভিডিও করবো, সেগুলো হচ্ছে না, বেচারা দুঃখিত, আমার ইন্টারকমটা খারাপ হয়ে গেছে বলে। What can we do? What's there in our hands? Only the handlebar. That's all we can do. We can ride, so we will ride. চলো, চলতে থাকি তাহলে। হিমালয় দেখা যাচ্ছে সুন্দরভাবে, ওই দিক থেকে আসছে, ওই দিক দিয়ে যাচ্ছে, পুরো চারিদিক হিমালয়। বসুন্ধরার সঙ্গে আমি এসেছি যখন এই পথ দিয়েই এসেছি, এই পথ দিয়ে আসার সময় ওইদিকে মুখটা ছিল, এইদিকে নয়। আজকে এইদিকে মুখটা রয়েছে, তাই এই দিকের কিছু ডিফারেন্ট দৃশ্য দেখতে পাচ্ছি, তাই সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আচ্ছা, তোমরা কি আমায় বলতে পারবে এইটা কি চা পাতা নিয়ে যাচ্ছে? মনে তো হচ্ছে না, সাম পাতা। আচ্ছা, তোমাদেরকে এটাও দেখিয়ে দিইনি, এইবার রেল লাইন এইদিকে রয়েছে। আচ্ছা, আমরা মনে হয় রেল লাইনটাকে একবার দুবার এরকম ছোট ছোট করে পার করছি। এটুকুনি জানতে পারলাম যে রেল লাইনটাকে আমরা এরকমভাবে ক্রস করছি। আগে পরে কখন ক্রস করেছি আগে সেটা ঠিক জানি না, তবে রেল লাইনটা আমরা ক্রস করছি, এটা তবে ওই রেল লাইনটাই, ওই জন্যই ওটা ডান দিক আর বাঁ দিক হয়ে রয়েছে। আমার এখনো পর্যন্ত সেটাই মনে হচ্ছে। যদি কেউ এর থেকে বেটার কিছু জেনে থাকো তাহলে প্লিজ তোমরা কমেন্টে জানাতে পারো। চলো তাহলে চলতে থাকি, যদি এই গাড়িটা এগোয়। সেই ট্রেন লাইন এখনো চলছে আমাদের সঙ্গে, চলবে পুরোপুরি আমাদের সঙ্গে। ট্রেন আসছে, ইভেন ওদিক থেকে কি ট্রেন আসছে ঠিক বলা যাচ্ছে না, বাট আসছে একটা কিছু। মূর্তি ব্রিজ, এই হচ্ছে সেই মূর্তি নদী, যেটা হয়তো ওই পারে গিয়ে আমরা আসবো পরবর্তী কোনো এক সময়। আদৌ সেটা কিনা বলতে পারলাম না, তবে মনে হচ্ছে তাই। চলো তাহলে চলতে থাকি। ওকে ধরতে হবে। আমরা এখান থেকে বাঁ দিক ঘুরবো। এটা হলো ছাপড়ামারি ফরেস্টের মধ্যে, আমরা এটা পার করছি এই জায়গাটা 12:42-এ। শান্তনুকে জিজ্ঞাসা করি, বলো, দাঁড়িয়ে ছবি টবি তুলবে নাকি? এখানে দাঁড়ানো যাবে? এই সব জায়গায় দাঁড়িয়ে একটু ছবি টবি যদি তুলতে চাও, দাঁড়ানো যাবে কিনা আমি যাই না। অ্যানিমাল ক্রসিং জোন, পুরোটাই জঙ্গল। সামনে যাই নাকি আরো তো পাবো নাকি? হ্যাঁ, পাবো না কেন, চলো চলতে থাকি। এখন তো তাহলে সোজাই রাস্তা, গিয়ে তবু ঝালং পৌঁছে একবার জিজ্ঞাসা করতে হবে কোন দিকে যাবো। কত কিলোমিটার? 28 কিলোমিটার। চলো এগোতে থাকি নাকি? চলো এগোতে থাকি। স্লো স্লো জঙ্গলের মজা নিতে নিতে যাই। এগুলো কিসের তার গেছে জানি না, বাট কি সুন্দর বড় বড় গাছ, কি ভালো লাগছে ব্যাপারটা। অদ্ভুত একটা ব্যাপার, রাস্তা খালি, রাস্তা মানে ভালো রাস্তা, কিন্তু জোরে যেতে ইচ্ছা করছে না। হ্যাঁ, স্পিড নিতে ইচ্ছা করছে না একদম। আসতে যাই, ভালো রাস্তা হলেও। কি সুন্দর। আমি যদি এখন ক্লাসটা টেনে ধরি, শুধু নিস্তব্ধতা থাকবে, শুধু নিস্তব্ধতা। দারুণ না? আমরা
খুমানি পার করলাম। খুমানি মনে হয় জায়গাটার নাম। 3 মাথার মোড় আছে, সেখান থেকে ডান দিক নিয়ে নিলাম ঝালং এর দিকে। সেখান থেকে আবার রাস্তা নেব প্যারেন যাওয়ার জন্য। এখন সময় হচ্ছে একটা, ম্যাপ দেখাচ্ছে আমরা 1:36-এ পৌঁছাবো। 15 কিলোমিটার রাস্তা বাকি, আমরা এসেছি 54 কিলোমিটার। দৃশ্য একই রকম রয়ে গেছে, দুই দিকে জঙ্গল, মাঝে মাঝে এরকম সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। কি ফুল আমি জানি না। এটা আমাদের ফার্স্ট অ্যানিমাল ক্রসিং, যেটা কিনা একটা গরু, হাতি টাতি নয়, বাট ঠিক আছে, গরু দিয়েও চালিয়ে নেবো, অ্যানিমাল ক্রসিং তো। রাস্তার দিকেও মন দিতে হবে, শুধু পাহাড়ের দিকে মন দিলে হবে না। তোমরা দেখতে থাকো, আমি সোজাই তাকাবো, তার মধ্যে যা যা ধরা পড়ছে তোমরা দেখতে থাকো। তবে এইটুকুনি জানিয়ে রাখবো, এই টোটাল জায়গাটা খুব সুন্দর, খুব প্রচন্ড সুন্দর একটা জায়গা। এই যে আমরা সোজা যাচ্ছি, তার ওই পারের দিকে ভুটান বর্ডার। শান্তনু হয়তো জানবে অলরেডি, ওই দিকে ভুটান বর্ডার। ও কি সুন্দর ব্রিজ, সরু ছোট্ট। তো এই পাহাড় শুরু হলো, ওই ব্রিজটা এসে আমাদের পাহাড়ের কোলে তুলে দিল। এইবার পাহাড়ের গা বেয়ে আমরা উপরে উঠবো। চলো দেখি রাস্তা কিরকম। যথেষ্ট স্টিপ, ভালোই স্টিপ রাস্তা। পাহাড়ে মন দিয়ে চালাই, বেশি কথা এখন আর বলবো না। যা দেখতে পাচ্ছি ওই একটাই জায়গা স্টিপ ছিল, ওরা হয়তো আরো আসবে। যদি বেশি স্টিপ কিছু আসে, বেশি কথা আর বলবো না, মন দিয়ে চালাবো। আমরা এতটা উপরে অলরেডি উঠে গেছি। আর্মিদের জন্য সোলার প্যানেল, বাঁশ কেন? না সোলার প্যানেল না, শেড কোনো রকম সোলার প্যানেল। তারপর ভাবছি সোলার প্যানেলের উপর বাঁশ কেন রাখা? ঘুম পাচ্ছে, কিন্তু ব্যাপারটা কিরকম একটা অদ্ভুত ঘুম পাচ্ছে। মানে এইসবগুলো হলে পরে ঘুমটা চলে যাওয়ার কথা, বাট যাচ্ছে না। এটা একটা ভিউ পয়েন্ট, গাড়ি বাস। ও নাইস, আমি তুলছি, আমার এটা চলছে। হ্যাঁ তোলো তোলো, ঝপ করে তুলে নিয়ে চলে আসো। কি সুন্দর, নাইস, একদম টাইম মতন আমি ক্যামেরা অন করেছিলাম এটার জন্য। নাম হচ্ছে গাইরি বাস ভিউ পয়েন্ট। পাটা স্লিপ করে গেল, এক্ষুনি পড়ছিলাম। এখন সময় হচ্ছে 1:16, আমাদের আর যেতে 6.5 কিলোমিটার বলছে। 1:37-এ পৌঁছাবো বলছে। দেখি এগোতে থাকি। শান্তনু এসে গেছে, চলো তাহলে চলতে থাকি। ওহো কি ভিউ, সুপার লেভেল। আবার নিচের দিকে নামছি, এখানটা যদি শান্তনু যাই বললো নাকি, ইঞ্জিন অফ করে গেছিল। ওয়াটার ক্রসিং, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা। খুব সুন্দর সুন্দর কিছু ভিউ পয়েন্টস আছে, আর ভিউ পয়েন্ট ছাড়াও সুন্দর সুন্দর কিছু ভিউজ আছে। কিরকম ঘন কালো মেঘ ছুঁয়ে রয়েছে পাহাড়কে। এটা হচ্ছে ঝালং, আমাদেরকে যেতে হবে সোজা। একবার জিজ্ঞাসা করে নি। রাস্তাটা একটু সরুই, গাড়িটা যে নিক, জায়গা হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু তবুও চান্স নিয়ে লাভ কি, এটা বেরিয়ে যায়। চলো আমাদেরকে মনে হয় এই সোজা যেতে হবে। খুব সুন্দর লাগছে দেখতে এই দিকটা। দেখি কিরকম রাস্তা। রাস্তা যা দেখছি ভালোই আছে, একটু স্টিপ বেশি। ওর আবার দিশে করতে হবে। পারেন পারেন কোথা? ইয়ে উপরওয়ালা, নিচে ইয়েওয়ালা, এইটা। খুবই চিন্তায় ছিলাম এটার ব্যাপারে, যে গুগল আমাকে একটা শর্টকাট দেখাচ্ছিল, আর পাহাড়ের শর্টকাট একদমই ভরসাযোগ্য হয় না। ওই জাংশনটাতে যেখান থেকে রাস্তা ভাগ হচ্ছিল, ওরা যে রাস্তাটা দেখালো, এই যে আমরা যাচ্ছি এখান দিয়ে, এখনো দেখা যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু ডিফারেন্ট দেন যে রাস্তাটা অ্যাকচুয়ালি গুগল দেখাচ্ছিল। অ্যান্ড যে রাস্তাটা গুগল দেখাচ্ছিল, ওটা ওখানে দেখলাম একদম এরকম সোজা খাড়াই হয়ে উঠে গেছে, আর তাও খারাপ রাস্তা। প্রচুর ওয়াটার ক্রসিং আছে এখানে, মানে এই আর কি, ওয়াটার ক্রসিং বলতেই আরে জলঢাকা ছবি তুললো। হ্যাঁ ওটা ভুটান তো, হ্যাঁ ওটা ভুটান বুঝতে পেরেছি আমি। এইখানটা ছবি তুলবো একটুখানি নদীটার, দারুণ সার্থক আশা। ও কি সুন্দর। শান্তনু চুপ, শোনো খালি। এক জায়গায় আমাদের যদি ওই রাস্তা দিয়ে পাঠাতো, আমরা যেতে পারতাম না। ঠান্ডা পুরো রেন ফরেস্টের মতন লাগছে, ওইখানে কালো মেঘ করে এসছে। এইটা বৃষ্টি হতে পারে। বাইকের আমি সুইচ অন করে দিয়ে চলে এসেছি। ব্যাটারি বসে যাবে।
থ্যাংক ইউ পাতা দেওয়ার জন্য। চলো ফটো তুলছে বাইকের, এই জন্যই তো ওর বাইকের এত ফটো, আমার বাইকের একটা ফটো নেই ঠিক করে। ওকে ক্যামেরা বার করতে হবে ব্যাগের ভেতর থেকে, ও তো ট্যাঙ্ক ব্যাগে নিয়ে যাচ্ছে। আমার তো অনেক পেখনা আছে না, ট্যাঙ্ক ব্যাগ চলবে না ভালো করে চালাতে গেলে। সেফটি নিয়ে প্রচুর কনসার্ন। শান্তনুর পিছন ব্যথা হয়ে গেছিল আগের দিন, এই ট্যাঙ্ক ব্যাগ আর ইয়ে থাকার জন্য, ওই পেছনে ব্যাগটা থাকার জন্য নড়তে পারিনি বেচারা, একটুও নড়নড়ি করতে পারিনি পুরো রাস্তা। আচ্ছা, ওয়ে টু পারেন টোডে, বব পারেন, লোয়ার পারেন, ওয়ে টু বিন্দু পারেন টোডে। আমি একটু সরে দাঁড়াই, গাড়ি ঘোড়া যাবে এখান দিয়ে। ওইদিকে লোয়ার পারেন আর এদিকে ওয়ে টু বিন্দু। আমি দেখে নিই আমাদেরটা আপার পারেন না লোয়ার পারেন। আমাদেরটা আপার পারেন। চলো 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 এগোতে থাকো। আমাদের আপার পারেনেই পড়ছে সব কিছু। আমরা এই রাস্তাটা দিয়ে এগোবো এখন, এগিয়ে এইখান দিয়ে কম্পাউন্ড বাস স্টপ দিয়ে যাবো। রাস্তা প্রচণ্ড স্টিপ, প্রচণ্ড স্টিপ, কিন্তু খুব সুন্দর সারফেস, তাই জন্য উঠতে পারছি। বেশ হাই গ্রেডিয়েন্টের রাস্তা, এখানটা অনেক কম। এখানটা তো দেখে মনে হচ্ছে ফ্ল্যাট, এত হাই গ্রেডিয়েন্টের রাস্তা এলাম, এটা দেখে মনে হচ্ছে ফ্ল্যাট। বাঁদিকে হচ্ছে পারেন। আশা করছি রাস্তাটা এখনও অতটাই ভালো থাকবে, মানে প্রচণ্ড স্টিপনেসের সঙ্গে হাই গ্রেডিয়েন্টের সঙ্গে ওয়ারিং কোর্সটাও খারাপ থাকলে পরে একটু অসুবিধা। আশা করছি ওয়ারিং কোর্সটা ভালো থাকবে, বা অ্যাটলিস্ট গ্রেডিয়েন্টটা একটু কম থাকবে আর কি। এটা হচ্ছে জাস্ট হাই গ্রেডিয়েন্ট অ্যান্ড একটু খারাপ রাস্তাও আছে, এটাতে কোনো অসুবিধা হবে বলে মনে হয় না, কারণ এখানে গ্র্যাভিটি আমার সঙ্গে রয়েছে। এখান থেকে আমরা এদিকে ঘুরবো, এটা আমাদের নিয়ে যাবে হচ্ছে পারেন। ও কি সুন্দর সিনারি। শান্তনু দাঁড়িয়ে পড়েছে, আমি যেহেতু স্লোপে রয়েছি আমি দাঁড়াবো না, আমি উঠে গিয়ে দাঁড়াবো। এখানটাতে দাঁড়াতে পারি শান্তনুর জন্য, কিন্তু এই সিনারিটা খুব সুন্দর ছিল। ইভেন এখান থেকেও খুব সুন্দর সিনারি, মাথা ঘুরে গেল সিনারি দেখে। বলতে বলতে ভালো কিছু পেয়ে গেছি, খুব সুন্দর একটা দৃশ্য সামনে। আচ্ছা, আমাদেরকে এইদিকে যেতে হবে গভর্নমেন্টের ইয়েটায় যাওয়ার জন্য। এখানকার রাস্তা খুব একটা খারাপ নয় বলেই মনে হচ্ছে, যা দেখলাম আগে অবধি। যদি খারাপ হয়ও খুব বেশি খারাপ হবে না। আমার ডিস্টেন্স দেখাচ্ছে 1.2 কিলোমিটার, টাইম দেখাচ্ছে 154, আমাদের এখন 149। 5-6 মিনিটস তো ব্যাটারি গোপ্রো টেনেই দেবে। পুরোটাই দেখাই তোমাদের রাস্তা। আমরা মনে হয় ওই মেঘের মধ্যেই ঢুকছি, আমি ঠিক বুঝে উঠতে পারছি না আদৌ মেঘের মধ্যে ঢুকছি কিনা। গিয়ে কাছে পৌঁছালেই দেখা যাবে। এইসব জায়গায় হাতে একদম জোর দিতে নেই, হাতে যত জোর দেবে হাত ব্যথা হবে, কিন্তু কন্ট্রোল যে খুব ভালো করে হচ্ছে সেটা নয়, বিরাট কিছু কন্ট্রোল হবে না, বাট হাত ব্যথাটা নিশ্চয়ই হবে। সো হাতে একদম জোর নয়, মানে চাইলে পরে আমি হাত ছেড়ে দিয়েও চালাতে পারি, যদি তত সেই জিনিসটা হয় তার মানে হাত ঠিক করে রয়েছে। চেষ্টা করবে যখন ইয়ে থাকবে, তখন স্লোপ থাকবে, তখন থ্রটল কমাতে না, ক্লাচ দিয়ে মেনটেন করতে ফেদার করতে, বাট থ্রটল কমাবে না। থ্রটলটা একই জায়গায় ধরে রাখবে, ক্লাচটা ফেদার ইন অ্যান্ড আউট করবে। এই তো এসে গেছি আমরা। রাস্তা কিন্তু খুব বেশি খারাপ ছিল না, খুবই সুন্দর রাস্তা ছিল। এটা হচ্ছে ডিরেক্টরেট অফ ফরেস্ট বিট, এরপরেই হচ্ছে পারেনের রিসোর্টটা একটু সামনে থাকবে। আমার এইটা ভাইব্রেট করছে, এটা ভাইব্রেট করছে, করতে থাক। আহা হা, কি সুন্দর ভিউ। এখানটা রাস্তা পিছল থাকতে পারে কারণ ভেজা ভেজা। এই হলো আমার একটা ছবি তুলবে নিশ্চয়ই। অন্য পোজ। আচ্ছা দাঁড়াও, চলো যাও, কেমন ভাই তুলতে চাও বলো। দেখতে হবে পার্কিংটা কোথায় অ্যান্ড বাইক কোথায় রাখতে পারি। প্রবাবলি পার্কিং ভেতরেই হবে, ভেতরেই বাইক রাখা যেতে পারে। কাদাটা দেখে আসি কতটা কাদা, আমাদের কতটা ট্র্যাকশন আছে। স্লিপারি আছে, সোজা বেরিয়ে যেতে হবে। চলো ফাইনালি
এই ওরম ভাই রেখো না, এদিক দিয়ে ঢুকাও, এরম ভাই রাখো, তাহলে রাখতে পারবে। ওরম ভাই বেশি বেঁকে যাবে, ইট দিয়ে রাখো। এই যে ইট। সো আমরা পৌঁছে গেছি সোজা এখান থেকে এলাম, এসে এই রাস্তা বরাবরই উঠে বাইকগুলোকে এখানে রেখেছি। অ্যান্ড এই রুমটাই আমাদের দিয়েছে। নদীর আওয়াজ কলকল করে হয়েই যাচ্ছে, পাখিরা ডেকে যাচ্ছে বিভিন্ন রকম, আর কোনো নয়েজ নেই। চলো রুমের ভিতরটা ঢুকি। রুম নোংরা হওয়ার আগেই একবার চট করে দেখে নি কি আছে। একটা টেবিল, টিভি, ছাদটা বেশ সুন্দর, দুটো বেড দুই দিকে, একটা আয়না, ড্রেসিং টেবিল। নেক্সট আমরা দেখব বাথরুম। বেশ বড় বাথরুম, বালতি, মগ, গিজার সবই আছে। বাথরুমের জানলা দিয়েও যথেষ্ট সুন্দর ভিউ আছে। আহা শান্তনু, এ দেখো সকালে ভিউ দেখতে দেখতে পটি করতে পারবে। পাখাও নেই, এসিও নেই, তবে জানলা দিয়ে ভিউ 1 নম্বর। আর এই হচ্ছে বাইরেটা। শতদল কমপ্লেন করছে যে ফ্যান নেই। আমি লিখে দিতে পারি কয়েক ঘন্টা পর যখন একটু অন্ধকার নেমে আসবে, ও যদি গায়ে কম্বল না দেয়, ঠিক আছে, এখানে মারাত্মক রকমের রাত্রেবেলা ঠান্ডা পড়ে। এরকম প্রোটেকশন নিয়ে আসতে হবে না, ওরকম নয়, বাট ঠান্ডা পড়ে, কম্বল গায়ে দেওয়ার মতন ঠান্ডা। শান্তনু, বাই দ্য ওয়ে, কালকে কিন্তু তুমি এসি অফ করে দেওয়ার পর আমি কিন্তু একটু ঘেমেছিলাম। আমি বলেছিলাম কোনো অসুবিধা হয়নি, ঠিক আছে, ওই ঘামটুকুনিতে কোনো অসুবিধা নেই। আমি একটু ঘেমে গেছিলাম, ওই জন্যই আমি 5:30টার সময় উঠেছি আজকে সকালে। বাট স্টিল ইটস ওকে। আমি যে টায়ার্ড ছিলাম যে সেটা নয়, ঘুমের অসুবিধা হচ্ছে এটা নয়, ওই জন্যই আমি বলেছি। বাট আমি বুঝতে পেরেছি যে এসি অফ হয়েছে। সো লেটস সি। আমি শতদলের জন্য, নেচার ভার্সেস মি, শতদলের জন্য আমি একটা জিনিস ইনভেন্ট করছি, সেটা হচ্ছে এসি জ্যাকেট। শতদলকে সবসময় পরিয়ে রাখবো, ওকে আর খুলতে হবে না, আর ওয়াটার প্রুফ থাকবে। ইচ্ছা মতো স্নান করলে যখন ইচ্ছা হবে শরীর ধুয়ে যাবে, যখন ইচ্ছা হবে সবসময় পরে থাকবে। বাইক চালানো থেকে শুধু সবসময় আমি ইনভেন্ট করছি। হবে। অল দ্য বেস্ট, অল দ্য বেস্ট। আমি ওয়েট করছি, ইগারলি ওয়েটিং। চলো আমরা একটু ফ্রেশন আপ হয়নি, তারপরে আবার কথা হবে। আর আমাদের লাঞ্চ অলরেডি তৈরি হচ্ছে। এখানটায় তো নেটওয়ার্ক কিছু থাকে না, আমি দেখে বাড়িতে ফোন করতে পারি নাকি। বিএসএনএল ছাড়া কোনো নেটওয়ার্ক থাকে না। একটু ফ্রেশন আপ হয়ে দেখি বাড়ি যদি ফোন করতে পারি। অবস্থা তো দেখতে পাচ্ছ কিরকম হয়ে রয়েছে। খাওয়া দাওয়ার করুক, লাঞ্চ করবো। চলো তাহলে আমরা একটু বেরোলাম দেখার জন্য আশপাশটায় কি হচ্ছে, কি ব্যাপার, খাওয়ার দাওয়ার এখন পাবো কিনা। আর বাথরুম থেকে এই ভিউটাই দেখা যায়। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এই শান্তনু, খাওয়ার পাওয়া যাচ্ছে? চলো দেখে। সবার আগে জলের ব্যবস্থা করি, আমার গলা শুকিয়ে গেছে। আর গিয়ে 2 বোতল জল নিয়ে আসি। ভাবলাম মনোপডটা লাগাবো, কিন্তু তুমি খাওয়ার কথা বলে ট্রাইপড লাগিয়েছি। ট্রাইপডটা অনেক উঁচু করে ধরে রাখতে হয়, কাঁধ ব্যথা হয়ে যায়। মনোপডে এরকম হাতের কাছে ধরলে পরে বিরাট হয়ে উপর দিক থেকে এসে ক্যামেরাটা আসছে, চোখে হেভি ভয় না? আরে একটুখানি রক্তই তো নিচ্ছে তোমার থেকে, কেন এরকম করছে? মিস করি আমারটা তোমার থেকে নিয়ে নি। জল খেলাম, শান্তি লাগলো। কথা বললাম, খাওয়ার হয়ে গেছে। এখন আমরা আগে একটু চটপট করে লাঞ্চ করে নিই। নর্মাল চিকেন, ভাত, তরকারি, ডাল। একটা জিনিস আমি লক্ষ্য করলাম, বাইরেটায় ওয়েদারটা একটু কি বলবো, একটু কুল। ঘরের ভেতরগুলো কিরকম যেন গরম, একটু গরম বেশি। আর তার মধ্যে একটা ঘরেও ফ্যান নেই। এখন খেতে বসছি, সেখানেও ফ্যান নেই, দেখা যাক কি হয়। আর বাইরেটা হচ্ছে বেশ আরামদায়ক, ঘরের ভেতরগুলো আসলে একটু গরম। কি হচ্ছে, শোডাউন নাকি ব্লগ শোডাউন? দেখো জোক ধরলো কিনা পায়। জোকের আমার হেভি ভয়, যে অন্যের খুন চষে তাকে আমার পছন্দ নয়। কবিতা হয়ে গেল, ইনস্ট্যান্ট হয়ে গেছে। আরেকবার জোকে আমার ভীষণ ভয়, যে অন্যের খুন চষে তাকে আমার পছন্দ নয়। ও লেভেল। শান্তনু, খাওয়ার কেমন লাগলো আগে বলো তো? খুব ভালো লাগলো খাওয়ার। আমি একটা জিনিস বলতে চাই, যে আমি যতগুলি রেস্টুরেন্টে যাই না কেন, মানে এই টাইপের রেস্টুরেন্টে যাই, চিকেন পিসেস কিন্তু এত বড় থাকে না। ফরেস্ট ডিপার্টমেন্টে দেখছি চিকেন পিসেসগুলো মানে বেশ পাতা। বৃষ্টিও পড়ছে, ক্যামেরা আছে। হ্যাঁ চলো। বাইকে ভেজার মতন কিছু রাখা নেই তো, র্যাম মাউন্ট আছে, র্যাম মাউন্টটা থাক।
কেমন বৃষ্টি কমেও গেল। হ্যাঁ এটা বলছিলে চিকেন পিসেসটা এখানে বেশ বড়, কি বলবো, অন্যান্য রেস্টুরেন্টে আমি দেখিনি এরকম। এটা খুবই ভালো জিনিস এবং খাওয়া দাওয়া খুবই ভালো, মানে একদম ঘরোয়া মতন লাগবে। ভালো, বেশ ভালো, মানে 5.5 দেওয়া যায় এই রকম জায়গায়। মানে আমরা একটু ঘুরিয়ে দেখাও যে আমরা কি রকম জায়গায় আছি, যেখানে কিচ্ছু নেই, নাথিং, ইভেন মোবাইলের টাওয়ার অব্দি এখানে নেই। এই জায়গায় এই ধরনের ফেসিলিটি পাওয়া মানে বিশাল ব্যাপার। নো কমপ্লেন। কমপ্লেন্স তো ছাড়ো, বরং আরো অ্যাপ্রিসিয়েশনস। নো কমপ্লেন্স অ্যান্ড মেনি অ্যাপ্রিসিয়েশনস। সিরিয়াসলি বেশ ভালো খাবার দাবার খেলাম, পেট পুরে খেয়েছি, একদম পুরো দারুণ করে খেয়েছি। তরকারি ফরকারি ছিল। যখন থেকে যে কটা ফরেস্টের গেস্ট হাউসে থাকলাম সে কটা ফরেস্টেই দেখলাম যে তরকারি, ভাজা, ডাল, মাংস এগুলো সবই বেশ দারুণ করে বানাচ্ছে এরা, সবকটাই বেশ ভালো ভালো খেতে। এইটা এইরকম সেক্লুডেড জায়গায়ও যথেষ্ট ভালো করে পাওয়া গেছে। বাকি তো অন্যান্য খাবারগুলোও দেখিয়েছি তোমাদেরকে কিরকম। এখানটা তো থিমটা সেম, খাবারের টেস্টটাও অলমোস্ট সেম, বাট টোটাল টেস্টটা ইজ মাচ বেটার দ্যান এক্সপেক্টেড। সো এবার আমরা কি করবো আমি ঠিক জানি না। নদীর আওয়াজ তো পাওয়া যাচ্ছে, সেদিকে যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়। যেখানে আছে জোক, তার মধ্যে পড়ছে বৃষ্টি, তার সঙ্গে পড়বে আরো জোক। তো কি করবো বলতে পারবেন এই ভদ্রলোক। আমি আগেই বলেছি আমরা একটু ওয়েট করবো, আমার মনে হয়, কারণ বৃষ্টির মধ্যে ওখানে যাওয়াটা একদমই ঠিক না, কারণ আমরা চিনি না আমরা কোথায় যাচ্ছি। আমরা জিজ্ঞাসা করে নিলাম অ্যাকচুয়ালি কোন রুটে যেতে হবে, তাও শিওর নই এখনো। লোকটা বুঝিয়েছে কিন্তু এখন অবধি শিওর নই। তবে এমন না যে আমরা ওখানে গেলেই খুশি হবো, আমরা এখান থেকে বসেই যা দেখতে পাচ্ছি তাতেই আমি খুশি। কারণ আমরা একটু সেফ থাকতে চাই আর কি। শুধু জোক নয়, সাপ খোপও থাকতে পারে, রেড পান্ডাও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে যেটা আমাদেরকে হার্ম করতে পারে। তো আমরা সেগুলো একটু অ্যাভয়েড করে চলবো। বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরের সিনারির ছবি তুলছিলাম কিন্তু এখন তোলা যাবে না, এখন গিয়ে বসে থাকতে হবে বারান্দায়। দ্যাটস অল উই ক্যান ডু। এখান থেকে আমরা সুন্দর বৃষ্টির ছবি তুলতে পারি। বারান্দাগুলো বেশ ভালো। এই যে এরকম পাশের কটেজটা এরকমই একটা বারান্দার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে, ভাবছি একটু শুয়ে থাকি। দারুণ জানলা দিয়েও দেখা যাবে এক্স্যাক্ট সেম জিনিস। ভেতরের আলো খুবই কম, তার কারণ আমি সব সুইচ জ্বালিয়ে রেখেছি। একটা টিউব শুধু জ্বলছে এখানে, এই লাইটটা জ্বলছে না, আর এইটাতে কোনো লাইট নেই, এই টিউবটাও জ্বলছে না। গুড নাইট আছে, গুড নাইট জ্বালাতে হবে, কারণ মশা আছে। দরজা খুললে ভালোই মশা ঢুকবে, মানে জানলা খুললে দেখো জানলা দিয়ে ওই সেম ভিউ দেখা যাচ্ছে। যাই বলো না কেন, জানলা দিয়ে দেখা আর বাইরে থেকে দেখা, কাছ থেকে সামনে থেকে দেখার মধ্যে অনেক তফাৎ আছে। এক্স্যাক্টলি যে কারণে আমরা গাড়িতে করে কিন্তু ঘুরি না, আমরা বাইকে করে ঘুরি। এরকম হতে থাকলে জেগে থাকা যাবে না বেশিক্ষণ। এরকম ভিউ আর এরকম হতে থাকলে বাইরে। সন্ধ্যে 7টা বাজে, আমি ঘুমিয়ে পড়েছিলাম। শান্তনু ডাকেনি আমাকে, ঠিক আছে। আমি শান্তনুকে বলেছিলাম যে শান্তনু একটু ঘুমাতে দাও প্লিজ, প্রচন্ড টায়ার্ড লাগছে। ঘুমিয়ে পড়েছিলাম। সন্ধ্যে 7টা বাজে, এখন এই চা পকোড়া দিয়েছে, ওই ডাকেই ঘুম ভাঙলো। এবার চা আর পকোড়া খাই। কেন ঘুমিয়ে পড়েছিলাম জানি না, হয়তো প্রচন্ড টায়ার্ড ছিলাম কোনো একটা কারণে, ট্রেনে ঘুমিয়েছি। চা আর পকোড়া খাই, দেখি কিরকম খেতে। কেমন খেতে গো পকোড়াটা? কেমন করেছে? পকোড়া ভালো, চাও ভালো, সব ভালো, সবই এখন ভালো। আমরা চা পকোড়া খাই, তোমরা সঙ্গে থাকো। তাই তো বললো নাকি সঙ্গে থাকো? সঙ্গে থাকো। ফ্রেঞ্চ ফ্রাইস, বেশ মোটা সোটা ফ্রেঞ্চ ফ্রাইস। কিরম খেতে দেখি। গরম কিন্তু ভালো, যথেষ্ট ভালো বানিয়েছে। ঘরে একটু আলো দরকার ছিল ব্লগিং এর জন্য, আলো কম পড়ে যাচ্ছে। আমার ঠিক আছে। এইসব ধরনের ক্যামেরা ইউজ করে ব্লগিং করলে তো ইয়ো তুমি এখন অলমোস্ট 8টা, আমাদের একটু বেরোতে হবে এখন। আমাদেরকে প্রধানত বাড়িতে ফোন করতে হবে, তার জন্য যেখানে আমরা নেটওয়ার্ক পাই, নেটওয়ার্ক থাকে সেখানে যেতে হবে। আমরা সেগুলি এগোচ্ছি। চেক করিনি এখানে নেটওয়ার্ক আছে না। মোটামুটি কত কিলোমিটার নিচে এলাম? 1 কিলোমিটার খানেক। 8টার সময় বেরিয়েছিলাম, 8টা 11, মানে 11 মিনিট ধরে আমরা এসেছি অলমোস্ট। হ্যাঁ চলো তাহলে বাইকটা ঘুরিয়ে নিই আর আমরা এগোতে থাকি হোটেলের দিকে দেখা। তাহলে মিশন সাকসেস নাকি?
নেই তো যোগ। আমরা চেক করছিলাম জোক এসছে কিনা, কারণ যেভাবে যেরকম ওয়েদার, এটা হচ্ছে আইডিয়াল ওয়েদার জোকের জন্য। 1.5 কিলোমিটার যাওয়া, 3 কিলোমিটার কভার করলাম, জোক নেই আমাদের গায়ে আপাতত। যোগ নিয়ে কোনো যোগ পছন্দ না, তাই কি? মন শান্তি ভাই, ফোন করে বাড়িতে সিরিয়াসলি। আর যোগও নেই, জোকও নেই, ব্যাস এখন আমার করে শুরু করো। ঘুমটা হয়ে যাচ্ছে। চলো তাড়াতাড়ি চলো। বিভিন্ন রকমের পোকা, পেটটা খুব একটা যে খালি সেটা নয়, স্টিল খাবারকে কখনো মানা করতে নেই। ডোন্ট সে নো টু ফুড। একটা পোকা, ওই যে ওই যে পোকা। ব্যাপারটা হচ্ছে এই কারণে কাঁচের টেবিল বানিয়েছে ওরা, নাহলে কাঠের টেবিল হলে কখন কোন পোকা পায়ে বসছে বোঝা যেত না। পাজামা পরে আসা উচিত ছিল, হাফ প্যান্ট পরে চলে এসেছি। তাড়াতাড়ি করে খেয়ে দে, চলে যাই। ভাগ্যিস কাঁচের টেবিল, পোকা পায়ে বসলে পরে আমি তো এখান থেকে লাফ দিয়ে চেয়ার ফেয়ার ছুঁড়ে মেরে পালিয়ে যাবো। কি যে হবে কে জানে। শান্তনু স্টিল ওপরে দেখছে যোগ আছে নাকি, এখান থেকে যোগ পড়বে না। এটা আজকে আমাদের খাদ্য। একটু জল খেতে হবে, গলা শুকিয়ে গেছে আমার প্রচন্ড পরিমাণে। জল খুব কম খাওয়া হচ্ছে, জল খুবই কম খাওয়া হচ্ছে। আমরা বাথরুম কবার যাচ্ছি দিনে, আমি 7-8 বার যাচ্ছি। 1 নম্বরের জন্য না, 2 নম্বরের জন্য 7-8 বার যাচ্ছে, উইচ ইজ ভেরি অ্যাবনর্মাল। 1 নম্বরের জন্য 7-8 বার যাওয়া উচিত, 1 নম্বরের জন্য আমরা 1 বার থেকে 2 বার যাচ্ছি, উইচ ইজ ভেরি ব্যাড, ভেরি ব্যাড। আর একটু জল খাওয়া দরকার। এই তরকারিটা অদ্ভুত সুন্দর একটা তরকারি, কিরমভাবে মানে তরকারিটা কিন্তু কনভেনশনাল তরকারি না, কিরমভাবে বানায় কে না। আমাদের ক্যামেরাটা খোলা, আমি বলে দিচ্ছি কীভাবে বানায়। জানি না, শেফ শান্তনুর সিক্রেট রেসিপি জানি না। আমাদের খাওয়ার অলমোস্ট সব এসে গেছে, ডিম, আলু ভাজা, ডাল। আমরা তাহলে খেয়ে নিই ঝটপট করে, তারপর আবার কথা হচ্ছে। ডিনারটা হয়ে গেল, বেশ ভালোই খেলাম। শান্তনু খুবই অল্প খেয়েছে। মোটামুটি সবারই ব্যাটারি ডাউন হয়ে গেছে, এবার সবকিছু চার্জ দিতে হবে, আমাদেরকে নিজেদেরকে চার্জ দিতে হবে, ইলেকট্রনিক্স চার্জ দিতে হবে, ডেটা ট্রান্সফার করতে হবে, সব কাজগুলো বাকি রয়েছে। আর তাড়াতাড়ি করে আজকে করে নিতে হবে যাতে কাল সকালে লেট না হয়, কারণ আমাদের তাড়াতাড়ি করে মূর্তি পৌঁছাতে হবে কাল সকালে। আর তাড়াতাড়ি করে রেডি হতে হবে যাতে আমরা এলিফ্যান্ট সাফারিতে যেতে পারি। বৃষ্টি, ওরে পোকা, বড় পোকা ছিল ওটা একটা। রাত্রিবেলা গায়ে না বসে, আমি ঢাকা দিয়ে শোবো যতই গরম লাগুক না কেন। ওর ডে 2, আমার ডে 7। সো আমার ডে 7 আজকে আমি এখানেই শেষ করছি। এবার আমরা তাড়াতাড়ি করে রিচার্জ করার ব্যবস্থা করি, কালকে আবার দেখা হবে। তবে আজ এই অবধি থাক।